এই সকালটা যে তোমার বিকেলটা যে আমার সকালটা যে তোমার বিকেলটা যে আমার রাত্রিটা যে দূরে বসে শুধুই জানবো আর বলো কবে বলো কবে বলো কবে প্রতিটি ওই লগ্ন শুধু তোমার আমার হবে সকালটা যে তোমার বিকেলটা যে আমার সকালটা যে তোমার বিকেলটা যে আমার পাখি যখন নীর ছেড়ে ডানা মেলে চলে হারা বেশে নীল আকাশে একটি কথাই বলে তেমনি করেই বলবো দুজন ও তেমনি করে করব পূজন যতদিন এই পৃথিবীতে ভালোবাসা রবে বলো কবে বলো কবে বলো কবে বিকেলটা যে আমার সকালটা যে তোমার বিকেলটা যে আমার ওই গোলাপ যখন রঙিন হয়ে ফোটে বনের মাঝে ভ্রমরাকে ডাকবে বলে বধুর মতোই সাজে ওই ফাগুন যখন আগুন লাগায় সবুজ বনে বনে বসন্তকে রাখবে ধরে ভাবে মনে মনে তেমনি করে ভাববো দুজন কাছাকাছি থাকবো মোরা নিবিড় অনুভবে বলো কবে বলো কবে বলো কবে অনুভবের ফুল দিয়ে মিলন মালা হবে সকালটা যে তোমার বিকেলটা যে আমার সকালটা যে আমার বিকেলটা যে তোমার রাত্রিটা যে দূরে বসে শুধুই জানবো আর বলো কবে বলো কবে বলো কবে প্রতিটি ওই লগ্ন শুধু তোমার আমার হবে সকালটা যে তোমার বিকেলটা যে আমার সকালটা যে তোমার বিকেলটা যে আমার সকালটা যে তোমার বিকেলটা যে আমার গানটা একটা প্রেমের গান নিঃসন্দেহে এবং আমি জানি যে প্রতিটি দম্পতির মধ্যে প্রতিটি প্রেমিক প্রেমিকার মধ্যে এই প্রেমটা থাকে কখনো বোঝার কিছুটা দূরত্ব এসে যায় তো সেই প্রসঙ্গে যখন এই গানটা চলছিল আমি মনে মনে ভাবতেছিলাম যে আসলে প্রেম তো আছে প্রেম থাকবে তারপরেও কিছুটা ভুল বোঝাবুঝির অবসান হয় না তো আমি দুটো লাইন লিখলাম সাথে সাথে যে তোমার মনটাকে প্রশ্ন করো কেন সে আমাকে ধরে রাখতে চায় না তোমার মনটা কি হতে পারে না একটা স্বচ্ছ কাচের আয়না তার অর্থই হলো আসলে দুটো মনের মধ্যে একটা আয়না থাকে সে আয়নার দৃষ্টিতে আমরা পরস্পর পরস্পরকে দেখি এরই নাম ভালোবাসা কোনো না কোনো কারণে দূরত্ব এসে যায় কিন্তু এগুলি যখন গান হয়ে আবার আসে এবং শিল্পী দ্বারা সে সমস্ত জিনিসগুলো যখন আমরা তৈরি করি তখন মনে হয় ওটার মতো আমারটা হলো না কেন আসলে সবাই সবাইকে ভালোবাসে প্রেম এবং ভালোবাসা দুটো শব্দ আলাদা হলেও এর অনুভূতি কিন্তু একই রকম প্রেম সে হোক মানব প্রেম হোক দেশপ্রেম গাজী মাঝারুল আনোয়ার ব্যক্তি একজন কিন্তু সৃষ্টি করেছেন অসংখ্য
তার অসংখ্য সৃষ্টি নিয়ে স্যান্ডেলিনা পালকির আগামী পর্বেও থাকবে দেশপ্রেমের কথা, থাকবে সৃষ্টিপ্রেমের কথা। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এবং সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের অনুষ্ঠানের এখানেই ইতি টানছি। শুভেচ্ছা রইল সকলের জন্য। বাংলাদেশের এই যে মাটি সোনার যে আরো খাঁটি, পানির পানি পরিপাটি, ভুলব না।